আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, গত 4 দিন আগে দারাজ থেকে একটা ওয়্যারলেস স্পিকার অর্ডার করা হয়েছে, বাট এটা আজকে হাতে পাইছি। সো এটা আনবক্সিং করে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, বিকজ ওদের কাছে অর্ডার করছিলাম আমি K9 মডেলটা, কিন্তু ওরা আমাকে দিয়ে দিয়েছে K8। যাই হোক, চলেন দেখাই। আমি আসলে পুরোটা দেখি নাই, আমি জাস্ট উপরের থেকে K8 দেখেই আমার মনটা খারাপ হয়ে গেছে। সো আনবক্সিং করি, দেখেন। তো দেখি, চলেন ভিতরে কি কি আছে। ওরা আসলে অলরেডি তো মনটা খারাপ হয়েই গেল। সো তারপর এটার ভিতরে কি কি ওরা দেয় এটা তো দেখতে হবে। এখানে এখানে ওরা দিয়েছে হচ্ছে এটা রিসিভার। সো এইখানে ওরা দিয়েছে হচ্ছে যে স্পিকারটি মাউথ, সেটা এটা হচ্ছে আপনার শার্ট অথবা গেঞ্জির সাথে আপনি ইউজ করতে পারবেন। শার্ট অথবা টি শার্টের সাথে আপনি এটাকে ক্লিপটা ভালোভাবে লাগাতে পারবেন। সো এখানে একটি তুলা দেখতে পাচ্ছেন, সুন্দর। আর এখানে হচ্ছে একটি পাওয়ার অন বাটন। জাস্ট আমরা এটাকে অন করি। ওকে, আগে এটাকে চার্জ করতে হবে, দেন এখানে ওরা আরেকটা দিয়েছে, সেটা হচ্ছে কেবল। এখানে আছে হচ্ছে কেবল। এখানে ওরা দিয়েছে হচ্ছে কেবল। সো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে ওয়্যারলেস স্পিকারটি দেখতে পাচ্ছেন। তো এখন এটা অফ আছে, তো এখন এটাকে আমি অন করব এবং এটা দিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও করে সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাবো। সো দেখতে থাকেন ভিডিওটি। এখন অলরেডি অন করে ফেলেছি। সো এখন কানেক্ট করার পালা এবং আপনাদেরকে দেখানোর পালা। সো আসেন চেক করি এটা সাউন্ড কোয়ালিটিটা আসলে কেমন দেয়। সো ভিউয়ার্স, আমি এটাকে অন করে ফেলেছি এবং আমার ফোনের সাথে অলরেডি এটা কানেক্ট হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন, এটা যখন কানেক্ট হবে না তখন হচ্ছে এখানে একটা রেড বাটন সিগন্যাল দিতে থাকবে। সো এটা যখন কানেক্ট হয়ে যাবে তখন এখানে হচ্ছে আপনারা একটা গ্রিন সবুজ বাতি দেখতে পাবেন, যেমনটা এখানে এখন দেখা যাচ্ছে। সো এটা এখন আমি আমার টি শার্টের সাথে লাগিয়ে নিচ্ছি। এখন আমি এটা দিয়েই ভিডিও করতেছি। সো আপনারা আমাকে দেখছেন, এটা দিয়ে আমি ভিডিও করছি। সো এটার সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা নতুন ভিডিও বানাতে চাচ্ছেন, যারা নতুন ব্লগ ভিডিও করবেন ভাবছেন, তারা হচ্ছে K8 অথবা K9 মডেলটি হচ্ছে আপনারা নিতে পারেন। এটা খুবই ভালো। আমি আসলে বেসিক্যালি অর্ডার করেছিলাম হচ্ছে K9টা। সো ওরা আমাকে K8টা দিয়ে দিয়েছে। সো দারাজে আমি এটা একটা ব্যাড রিভিউ দিব, অবশ্যই দিব।
এটাকে আমি রিটার্ন করতে পারতাম চাইলে, কারণ আমি রিটার্ন করি নাই। সো আমার K8 হইলেও হইতো, বাট আমি K9টা অর্ডার করেছিলাম একটু আপগ্রেড এর জন্য। সো কি আর করার, কপালে যা ছিল তাই হয়েছে। এখন এটা যদি আমি রিটার্ন করতে যাই সেক্ষেত্রে আবার আমাকে 7 ডেজের মতো ওয়েট করতে হবে। সো 7 ডেজ আর ওয়েট করতে চাচ্ছি না, যে আপনাদের মাঝে নতুন করে অনেকদিন যাবত ভিডিও আপ করা হয় না। সো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি আপনারা অন করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে হচ্ছে এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।